সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলা বর্তা গ্রামে। তো এখানে একজন সফল নারী উদ্যোক্তার খামার জীবনের বাস্তব গল্প তুলে ধরার চেষ্টা করব। আর এই প্রত্যন্ত গ্রামের মধ্যেও যে ক্যাটেল ফার্ম গড়ে তোলা যায় সেটি কিন্তু এই গ্রামের এই নারী উদ্যোক্তার একমাত্র প্রমাণ। তো আমরা খামারটির ভেতরে প্রবেশ করব। সেই গাভীর লালন পালনের পাশাপাশি ক্যাটেল খামারও গড়ে তুলেছেন। দেখতেই পাচ্ছেন যে অনেকটা পরিকল্পিতভাবে এখানে খামার গড়ে তোলা হয়েছে। আমরা কিছু উন্নত জাতের ষাঁড় গরু এখানে দেখতে পাচ্ছি, আর পাশাপাশি শাহিওয়াল জাতের ষাঁড় গরুও দেখতে পাচ্ছি। এটি সম্ভবত কুরবানি উপলক্ষে প্রস্তুত করা হয় এবং স্বল্প মেয়াদী মানে মাংসের চাহিদা মেটানোর জন্য গরু লালন পালন করা হয়। তা আমরা জানবো যে দীর্ঘমেয়াদী লালন পালন করা বেশি লাভবান নাকি অল্প সময়ে লাভবান করা বেশি মানে সুবিধা। আমরা উভয় বিষয় নিয়ে কথা বলে জানার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, তো আমরা চলুন এই ষাঁড় গরুগুলোর ওজন এবং দাম সম্পর্কে কিছুটা তথ্য জানার চেষ্টা করব এবং এই ষাঁড় গরু লালন পালন করে আসলে কেমন আছেন সেই বিষয়টি জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি সেই নারী উদ্যোক্তার সাথে, কথা বলে বিস্তারিত জানি। আন্টি, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি নাম আপনার? আচ্ছা, আমরা দেখেছি গাভী লালন পালন করেন, পাশাপাশি ষাঁড় গরু। আসলে ষাঁড় গরু লালন পালনের উৎসাহটা প্রথমে কিভাবে পেলেন আপনি? ষাঁড় গরু প্রথমে যে বললাম তো যে একটা শাড়ি পরে এই ষাঁড় পাইলে পরে গাভী গাভী ষাঁড় দুইটাই একলগে। প্রথম একটা ষাঁড় গরুতে শুরু করেছিলেন, এটা কি শখের বসে নাকি? শখের বসে এমনি উচ্চাস শুরু করার ইচ্ছা আছে, যদি পালতে পালতে ভবিষ্যতে কিছু করতে পারি দেখি। আচ্ছা, তো কোনটাতে বেশি মনে হচ্ছে আপনার কাছে, গাভীতে না ষাঁড়তে? ষাঁড়েতে লাভ বেশি। যদি গাভীর ঘরের ষাঁড় হয় তাহলে বেশি লাভ হয়, আর কিনা আনলে কিনাটা অত লাভ নাই। আচ্ছা, তার মানে গাভীর থেকে যদি বীজ দিয়ে করা যায় তাহলে সেটাতে বেশি লাভ। আমার ওই পাশে ওই তিন ভাই আমার গাভীর শাড়ি আর এদিকে নাই কয়টা সবগুলো গাভীর সার মোটামুটি। আচ্ছা, তো এই যে ষাঁড় গরু লালন পালন করেন, এটা কি দীর্ঘমেয়াদী ঈদ টার্গেট করে নাকি মাঝে মধ্যে বিক্রি করেন মাংসের চাহিদা মেটানোর জন্য? মাঝে মধ্যে বিক্রি করি, আবার যে এক বছর পরে কুরবানি ঈদে রোজার ঈদে বিক্রি করি। লাভ কোনটাতে বেশি? লাভ রোজার ঈদে শুরু ঈদে বেচলে বেশি লাভ আমাদের, কিন্তু বড় ঈদে তো লাভ হয় না। মানে ছোটদের মানে মাংসের চাহিদা মেটানোর জন্য কসাইদের কাছে বিক্রি করেন? আচ্ছা, তো এখন কি বিক্রির জন্য আছে ষাঁড় গরু এগুলো সব? হয়, এবারে সব বিক্রি করে দেন। শুরু ঈদে বেচা দেন পাঁচটা, এই যে আর ওই পাশে চারটা আছে, আর বড় ছোট ঈদে দাম বেশি পাওয়া যায়। আচ্ছা, তারপর এইটা নতুন একটাই জানলাম যে ছোট ঈদে দাম, ছোট গরুর চাহিদা বেশি। আচ্ছা, আমরা এই যে ষাঁড় গরুটা দেখতেছি, এটা কয় দাঁত হয়েছে জানেন কি? এটা তো হনো দাঁতছে না, এটা তো মানে 2 বছর হলো পুরাপুরি হয় না। বাছুর এটা শুরুতে অনেক বড় হইতেছে, তো এই কারণে তাহলে এটা কি বেশি দিন পালবেন? বেশি দিন পালার ইচ্ছা নাই, এইবারে বেচা দেওয়ার ইচ্ছা আছে। মানে কুরবানিতে নাকি? হ্যাঁ, কুরবানিতে বিক্রি করবেন। তো এইটা যদি এখন কেউ নিতে চায় তাহলে এটার দাম কেমন হতে পারে আশা করতেছেন? এখন যদি বর্তমান নিলে 1,70,000 এরকম দাম আছে। 1,70,000 টাকা। এটা ওজন কতটুকু হতে পারে এখন? ওজন কতটুকু হইতে পারে? 7-8 মণ তো হইব, এরকম হইব। 7 থেকে 8 মণ, একটু কম হবে মনে হয়। তবে 1,70,000 কি এর কম বাড়া আছে নাকি, যে কিছু কম বাড়া হবে এরকম? কম বাড়া হলে হইতে পারে, অত নির্ধারিত বলতে পারবো না। আচ্ছা, আর কোনটা বললেন? এটা আপনার পালের? তো এইটাও তো, এটা কি দাঁত হয়েছে? না, এটা এখনো দাঁত হইছে। এটা এখনো দাঁত হয় নাই। একটু এদিকে আসেন। এইটাও তো বিক্রি করবেন এখন না? এটার দাম কেমন আশা করতেছেন? এটা তো 2 লাখ টাকা বিক্রি করার আশা করতেছি। 2 লক্ষ টাকা হবে মনে হচ্ছে আপনার? হবে, যে তুই যে সম্বেস আমি তুই আল্লাহর রহমতে হবে 2 লক্ষ টাকা। আচ্ছা, মানে ঈদের সময় 2 লাখ টাকা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে নিজের পালের ষাঁড় গরু, আর লালন পালন করে যেগুলো আসলে খামারে লালন পালন করে করা হয় সেগুলো মোটামুটি মাংসটা অনেক সুস্বাদু হয়। এটা দেখতেছি, এটা কি বিদেশি জাতের? না, এটা দেশি জাতের, দেশি গাভীর আছে। এটা 3 বছর বয়স, এটা দাঁতছে। এটা কি কিনে নেওয়া? না, এটা আমার গাভী, দেশি গরু। দেশি গরু যে পালতাম, যে পরে বিক্রি করে দিলাম, বাছুর আছে নিজে খাই। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? এটা 2 দাঁত হয়েছে। 2 দাঁত। এটার দাম কেমন আশা করতেছেন? এটাও তো আল্লাহর রহমতে 1.5 লাখ টাকা করতেছে আশা। না, 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, তারপরে এটাও দেশি এটা সিন্ধি। সিন্ধি। এটা কতদিন হয়েছে বয়স? এটা 2 বছর। মানে এটাও দাঁত হয়েছে? না, এটা দাঁত হয়েছে না, এখনো হয় নাই। কুরবানির সময় হবে? কুরবানির সময় হবে। এটার দাম কেমন আশা করতেছেন? এটাও তো এটা আর এটা এক সমানই দাম হওয়ার চিন্তা ভাবনা আছে, আরো বেশি, কিন্তু এতই ধরে রাখলে এখন বিক্রি করলে কত করবেন? এখনো বিক্রি করলে 30-40 বিক্রি করতে পারলাম। 1,30,40,000। আচ্ছা, আমরা আরো ওই সাইডের গরুগুলো দেখে একটু এদিকে আসেন। দর্শক দেখতে পাচ্ছেন যে একদম গ্রামের সফল নারী উদ্যোক্তা, সফল খামারি, সে কিভাবে আসলে তিল করে খামার গড়ে তুলেছেন এবং সে কিন্তু খামার করে সফল আছে। অনেক খামারি হয়তো ব্যর্থ হয়। এইটা দেখতেছি, এটা একটু সাইজ ছোট। হ্যাঁ, আচ্ছা, এটা কি জাত পাইছে? হ্যাঁ, ব্রাহ্মা, শাহিওয়াল। আচ্ছা, এটাও তো আপনার খামারেরই। এটা কি দাঁত হয় নাই তো এখনো? না, এটা হলে এটার পর আরেকটা বাছুর দিয়েছি হলে। আচ্ছা, এটা হলো 2 বছর পুরো হয়নি। আচ্ছা, তো এইটার দাম কেমন আশা করতেছেন? এটাও আমরা বিক্রি করলে 1 লাখ টাকার উপরে হবে। 1 লক্ষ টাকার উপরে হবে। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর এবং ছোট সাইজের সে ষাঁড় গরুগুলো। আর এটা কতদিন? এটা ওই যে এটাও 1.5 বছর হয়েছে। এটাও মা ওই যে কইলাম যে প্রথম গরুর গাবি কিনছি, সেই গাবির বাছুর এটা আরেকটা আছে, আরেকটা বিক্রি করে দিচ্ছি 1.5 লাখ টাকা। আচ্ছা, এটাও তো এখনো দাঁত হয় নাই? না, এটা দাঁত হয়নি। এটা বয়স কতদিন হয়েছে? এটা 1.5 বছর হলো হয়েছে। 1.5 বছর হয়নি এখনো। এটার দাম কেমন আশা করতেছেন? এটাও হলো বিক্রি বর্তমান বিক্রি হলে 1 লাখ 1 লাখ কইবই, কিন্তু বিক্রি করতাম না তো। এটা 2 বছর পালাম। আরো 2 বছর পালবেন, বড় করবেন, মানে শখ আছে আরো বড় করার? এটা অনেক বড় করার শখ আছে। আচ্ছা, দর্শক দেখলেন যে খুব সুন্দর সুন্দর এই গরুগুলো, যারা আসলে গরু কিনতে চান আগে থেকে তারা কিন্তু কিনে রাখতে পারবেন। এবং আমরা একটু জানি এই যে গরুকে আসলে এই যে মোটা তাজা করানোর জন্য কি কি খাবারগুলো দেন? মোটা তাজা করানোর জন্য যে খাদ্য, ভুসি আর খেয়ারে দিই খাওয়াই আমরা। খ্যাটটাই বেশি খাওয়াই? খ্যাটটাই বেশি খাওয়াই, খাদ্য কম দিই, অত বেশি দিই। আচ্ছা, তার মানে আপনি যেটা বললেন যে শর্ট সময়ে গরু লালন পালন করাটাই লাভজনক বেশি, দীর্ঘমেয়াদী কম লাভ হয়। খরচ বেশি হয়, লাভ কম হয়। খরচ বেশি হয়, লাভ কম হয়, তাহলে তো শর্ট টাইমে করাটাই ভালো। শর্ট টাইমে এটা যদি আমি 6 মাসের ভিতরে বিক্রি করলে আমার আরো লাভবান হতে পারি। আচ্ছা, মানে 6 মাস পর পর যদি বিক্রি করলে বছরে 2 বার। বছরে 2 বার বিক্রি করলে? আমার তো জায়গা নাই, কারণে আমি রাখবার পারি না গরু। আর নাইলে আমি আর ওই মেদি ওরকম গরু রাখতাম, তো জায়গার কারণে আমি পারতাছি না। আচ্ছা, তো এই যে ষাঁড় গরুগুলোর কাছে যেতে অনেকে আসলে ভয় করে, আর আপনার দিকে অনেকটা সাহস হয়েছে, এটা কি করতে করতে এই অভিজ্ঞতাটা অর্জন হয়েছে? করতে অভিজ্ঞতা হয়েছে আমার। আমি তো এই যে শুরুতেই তার এই বাছুরি দিয়ে তো গাভীর ঘরের বাছুর লেগে তো গুতা দেন না, রান্না দেখলে আর খাবার টাবার দিই সবসময় দোয়া, এই কারণে রান্না। আচ্ছা, এই যে এগুলোর তো মানে চিকিৎসাটা কিভাবে দেন, যে কতদিন পর পর কি চিকিৎসা দেয় না, কিন্তু ওই যে বাচ্চা রোগের ইয়াটা এবার টিকাটা ভরে রাখছি। গেছে বছর কুরবানির 1 মাস আগে গরু আমার সব বাড়িতে গেছি, ওই কারণে এমনি কোনো সমস্যা নাই। এমনি সমস্যা নাই। কৃমির ওষুধ কি দেন না? কৃমির ওষুধ খাওয়াই। কতদিন পর পরে? 3 মাস পর পরে খাওয়াই। 3 মাস পর পরে। আচ্ছা, কৃমির ওষুধ যদি না খাওয়ান তাহলে সেক্ষেত্রে গরুর কোনো ক্ষতি হয় কিনা? ক্ষতি হয় না, গরু স্বাস্থ্য ভালো থাকে না, গরু খায় না, গরু স্বাস্থ্য না, কৃমির ওষুধ না খাওয়াই। আপনি কি নতুন যারা এই সেক্টরটা আসতে চায় আসলে তাদেরকে কি পরামর্শ দেবেন? গাভী দিয়ে শুরু করলে ভালো হবে না ষাঁড় গরু লালন পালনে ভালো হবে? গাভী দিয়ে শুরু করলে হবে, কিন্তু ষাঁড় গরু ছোট ছোট কিনলে পারলে যদি এরকম করে পালতে পারে তাহলে নিজে চেষ্টা করে পারলে লাভবান বেশি হবে। কিনে আমি বুঝি ওরকম লাভবান হতো। আচ্ছা, তা আপনি শুরু থেকে পর্যন্ত মোটামুটি সফল তো ইনশাল্লাহ? তো এই বলতে গরুর আয় থেকে আসলে কি কি করা সম্ভব হয়েছে আপনি? গরুর আয় থেকে আমি তো মনে হয় একটা গরু দিয়ে শুরু করছি, অনেক গরুর আয় দেয় গরু করছি, এরপরে বাড়ি তো কাজ করেছি, এমনি আমি কৃষি কাজ করি। আমার এই 5 পুরার মতন জায়গা আছে, ওটার মধ্যে আমি আগে কলা বাগান করতাম, এখন পেঁপে বাগান করতেছি, ওই আমার 2-3 লাখ টাকা যাইতেছে। তারপরে এই যে আর সংসার আর গৃহস্থী ধান ক্ষেত করি, ওইটার তো খরচ আছে, জায়গাও কিনছি বাচ্চাই কাটা। আচ্ছা, মানে গরুর আয় থেকেই সম্ভব হয়েছে এগুলো বেশিরভাগ। আচ্ছা, এই যে কেউ যদি প্রতিবেদনটা দেখে আপনাদের এখানে গরু নিতে আসতে চায় তাহলে কিভাবে আসবে আপনার এই গ্রামটাতে?
গ্রামটাতে বললে বালুকা বালুকা আসা যে ব্রিজের উপর দা বর্তা গ্রামে যাব। আর আঙ্গবাড়ির ঠিকানা যে রাকিব প্রে সবাই চিনে আর কি, পরিশুদ্ধের কথা বললে সবাই চিনবো, যে পরিশুদ্ধ রাকিবের নাম বললে সবাই আঙ্গবাড়ি চিনে। গাড়িওয়ালারা রিক্সাওয়ালারা ফার্স্ট রাস্তা থেকে বলে দিবে যে এই আপনার বাড়ির কথা চিনবে সবাই। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, আমরা একজন সফল নারীর খামার জীবনের বাস্তব গল্প তুলে ধরার চেষ্টা করলাম। তো উনি যে মেসেজটা দিলেন সেটা আসলে বসে না থেকে যদি সংসারের পাশাপাশি দু একটা করে গরু লালন পালন করা যায় তাহলে কিন্তু অবশ্যই সফলতা অর্জন করা সম্ভব। তবে হ্যাঁ, অবশ্যই শ্রম দিতে হবে, মানে নিষ্ঠভাবে লালন পালন করতে হবে। আর যেটা বললো যে দীর্ঘমেয়াদী না কম মেয়াদিতে গরু লালন পালনের বেশি লাভ, সেটাও কিন্তু উনি ক্লিয়ার করলেন। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের অনেক উপকারে আসবে। আজকে আমার দর্শক এখানেই শেষ করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে ডিসক্রিপশনে সেই নাম্বারে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার জন্য। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।